আমার প্রাণের মাঝে এক সুখ আছে, আমার অন্তরে এক মানুষ বাস করে। কল্পনার সেই কবরী ভূষণ হৃদয় সাগরে সমকৌণিক ঢেউ তুলে জাগিয়ে দিতে চায় ভালোবাসার ভক্তি গীতি। যার ভাষা ব্যবহার করি বলে তোমরা আমাকে কবি বলো, কবির সার্থকতা কবিতায়। আমার কবিতা আমারই, আর আমিও কবিতার কবি। এর বেশি আমরা পরিসীমা বানাতেও চাই না। ইউরিয়া, পটাশ, ফসফরাস দিয়েও ফসকানো যাবে না। দুই হৃদয়ের লেনা দেনা কেউ যদি বুঝিল না, অন্তরি অন্তরের ফাতনা ঘনাই খাজানসি খানার খাজনা। আঁকানো আখির আঁখি জল ভরে উঠে প্রেম সাগর উজ্জ্বল। পঙ্খীরা সব পাঞ্জালে পঙ্গপাল, অঘটনই ঘটন বটে, কেহ নয় দুর্বল। জান শোন, আজকাল কিসের একটা আনন্দ অনুভব করি সবসময়। এখন আর একা লাগে না, আমার নিঃসঙ্গ জীবনটা এভাবে কানায় কানায় ভরে উঠবে আমি কখনো ভাবিনি। আমাকে পূর্ণ করতে, ধন্য করতে তুমি সব নিয়ে বসে আছো। এখন আমি আমার সব নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। আমি তার লাগি পথ চেয়ে বসে আছি পথে যে জন ভাষায়। আস্তে আস্তে আমার কবিতা আমার জীবন হয়ে গেছে। তার খুশিতে মোর চরণ দোলে ছুটে চলে, যে তীরে ডাকিবে মোরে, যে তরিতে ভাসবে ওরে, থাকবে শুধু বাহুযুগলে। ছোট্ট একটা গল্প শুনবে? এক ছিল কবিতা, ছিল ঐশ্বর্যবতী, সে ছিল আমার স্বপ্ন, তার নাম প্রেম, তার ভালোবাসা আমার ঠিকানা, তার কথাগুলি আমার কাব্য। হে ঐশ্বর্যবা, তোমারে যে দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়। যতখানি ভাব মোরে, নাহি যদি দিতে পারি ওরে, হারাব ওই বালো চরে, সেদিন বুঝিবে। দেবার ভয় করো না, আমার সবটুকু আনন্দ তোমার, তোমার সবটুকু ব্যথা আমার। আমার কবি কল্পনার কবিতা আর কবিতাই নেই, জানের মাঝে হামলা করেছে। কণ্ঠে বাহে কবিরাজ, কণ্ঠে বাহে ডাক্তার, রক্ষা করো মোরে, বাঁচিতে পারি না এমন করে, তার কমনীয় কমতি কঠিন কলমকে রেখেছে মোরে। এত বড় স্বার্থপর বানিয়ে দিলে ঝরবো কিভাবে বৃষ্টির মতো? এই তো আর কটা দিন বাকি, দেখতে দেখতে অপেক্ষার শেষটাই এসে জীবনটা শুরু করতে পারো, সেদিন সবটুকুই ঝরে যাব, মোমবাতির মতো সবটুকুই গলে যাব, মেঘ থেকে বৃষ্টি হব, পাহাড় গুলে ঝর্ণা হব, তোমার বুকে মাথা লুকাবো, অক্টোপাস হয়ে যাব। আজকে খুব বেশি কাছে টেন না, ধর্মের ন্যায় নীতির সঙ্গে জীবনটাকে বেঁধে নিয়েছি, কিন্তু আমি তোমারই, থাকবো তোমারই। ঠিকই বলেছ, আমার কাছে ভালোবাসার চেয়ে ধর্ম বড়। তো একটা সত্যি জেনে রাখো, আমি তোমাকে হারাতে পারবো না, সেজন্যই সবটুকু কাছে আসতে ভয় পাই, এর পরিণতি ভালো হয় না। সারা জীবন নিজের কাছে অপরাধী হয়ে থাকতে চাই না। তোমার তুমিতে তুমি সবটুকুই ঠিক,
কষ্ট পেও না, যা দেখলে আমি আধমরা হয়ে যাব। বরং আমাকে কিছু বকুনির বকশিস দিয়ে আমার বক্তৃতা বন্ধ করে দাও। তোমাকে প্রেয়সী বলতে চাই, ঠাকুরমা বলতে পারো না। বন্ধু থেকে প্রেমিক, প্রেমিক থেকে জামাই হতে পারব, ঠাকুর জামাই হতে বলো না। ভালোবাসতে ঠাকুরানী সেজো না, ঠান্ডা লড়াই লেগেই থাকবে। কাবাব চিনি কামকলা পার্থক্য প্রারম্ভে, ধাতু গর্ব ধর্ষণীয়। হাতে বেড়ি, পায়ে বেড়ি, মাথায় মুখোশ, অন্তরে পাহাড় সম পাথর চাপা, গুনছি প্রতিক্ষণ আমার কবিতা। সবটুকুতেই আমার হবে, আরো কতদিন? বৃষ্টি হতে চাও, আমি মেঘ হবই তবে। মাধবকুঞ্জের মাদুল কন্যা মাধবীলতা, তোমাকে হতে বলবো না কোনোদিন। তোমার যা তা তোমার আদর্শ, ন্যায়নীতি, ধর্ম সবটুকু মিলেই তুমি। আমি তোমাকেই ভালোবাসি সবটুকুই। একখানে বসে এক গাল গিলেও গীতি রচনা হয় না? এক মনে এক পত্নীর জীবন ছাড়া কি প্রেম হয় না? তকদিরের তাগদে তৎপুরুষ হলেই কি ভালোবাসা হয়? ছলাতে ছলাতে যৌবনের ঢেউ দিয়ে কি প্রেম কেনা যায়? ছন্দে বন্দে ছিমছাম, লক্ষণীয় লক্ষ্মী ঔদাসীন, ঝরা বকুল গেঁথে চলে, দেখে জীবনের আলো ভিন্ন। আর বেশি উপরে তুলনা, যতটুকু উঠেছি মেঘ ছুঁইতে পারে, একদিন এখান থেকে ঝরে যাব। জানো কি মেঘ, তুমি আমার কবি, আমি তোমার কবিতা। এই সুন্দর সত্যটাকে বুকে ধারণ করে জীবনের নানান বাস্তবতাকে ভুলতে বসেছি। ভয় নেই, আমি অবুঝ না, তুমি আমাকে বুঝিয়ে বললে আমি ঠিক ঠিক সব বুঝব। দুজনের আত্মার মিলন যেখানে হয়েছে, সেখানে দুজন দুজনকে না বুঝলে কি করে হবে? তোমার কথাই ঠিক, বৃহৎ স্বার্থে ক্ষুদ্র ত্যাগ। তোমাকে পাওয়া যায় আমার জন্য কত বড় পাওয়া, সে আমি জানি, আমার মন জানে। সেজন্য যদি ছোটখাটো ছাড় দিতে হয়, দিলাম না হয়, এ নিয়ে আমার কোনো আক্ষেপ থাকবে না। বিয়ের আগে না হয় ঠাকুমা হলাম, বিয়ের পরে শুধুই উদাহরণ তোমার মতো। ঝড় আসলেও পারণ করবো না, ভেজলে সর্দি হবে কিনা। যখনই বাসায় আসবে ভাতের হাঁড়ি ভরা থাকবে, টকের ডাল টসটসা থাকবে, টকটকে ফলের ঝুড়ি ঝুলানো থাকবে, তরকারির ঝোল টইটম্বুর থাকবে, মধুর মটকি রসালো থাকবে। তোমাকে কোনো কিছুর অভাব হতে দেব না।